কারো সুন্দর চেহারা দেখে মুগ্ধ হইও না, কারণ তার যদি চরিত্র ঠিক না থাকে তাহলে সুন্দর চেহারা দিয়ে কি করবে। কারো কাছ থেকে ধার নিলে সে চাওয়ার আগে নির্দিষ্ট সময়ের আগেই তার টাকাটা ফেরত দেওয়ার চেষ্টা করো। এটা আপনার সততা এবং চরিত্রর অনেক কিছু মিন করে। আমরা কালো রঙকে অশুভ হিসেবে দেখি, কিন্তু স্কুলে সেই কালো বোর্ডটাই প্রত্যেকটি ছাত্রের জীবন উজ্জ্বল করে দেয়। মা ও স্ত্রী দুজনকেই অধিক সমান ভালোবাসা ও সম্মান দেওয়া উচিত, কারণ একজন তোমাকে এই দুনিয়াতে এনেছে, অন্য আরেকজন দুনিয়ার সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। জল ছাড়া মাছ দুর্বল, স্বামী ছাড়া স্ত্রী দুর্বল, চাঁদ ছাড়া রাত দুর্বল, সূর্য ছাড়া দিগন্ত দুর্বল, আর্থিং ছাড়া কারেন্ট দুর্বল, নেটওয়ার্ক ছাড়া ফোন দুর্বল, ঘুম ছাড়া মানুষ দুর্বল, মা ছাড়া সন্তান দুর্বল, আর ঢেউ ছাড়া নদী দুর্বল। কারো দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কে জানে কে কোন দুঃখ নিয়ে বেঁচে আছে। কাউকে কথা বলার জন্য বাধ্য করো না, মনে রাখবে যে যার কাছে যতটা সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। যারা আমাকে সাহায্য করে নাই আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা সাহায্য না করার কারণে আজ আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি। কেউ সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না, সেটা রিকশাওয়ালা হলেও, কারণ ধন্যবাদ দিতে পয়সা লাগে না। তুমি যখন একা থাকো তখন তুমি তোমার চিন্তার প্রতি সাবধান হও, যখন তুমি অনেকের সঙ্গে থাকো তখন তুমি তোমার কথার প্রতি সাবধান হও। চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখুন, নিজেকে সুন্দর দেখাবে। মানুষ যাকে বেশি ভালোবাসে তাকেই সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। কখনো কাউকে অবহেলা করার আগে একবার ভেবে দেখো, তোমাকে যদি ওই পরিমাণ অবহেলা করে তুমি কি সহ্য করতে পারবে? নিজেকে জানো, নিজেকে ভালোবাসো, তবেই তুমি প্রকৃত সফল। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি সাফল্যের একটি ধাপ মাত্র। যে কখনো চেষ্টা করেনি সে কখনো সফল হতে পারেনি। শিক্ষা হলো এমন একটি আলো যা অন্ধকার জীবনকে আলোকিত করে। জীবনে সাফল্য পেতে হলে কষ্টকে সঙ্গী করতে শেখো। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তুমি যা বিশ্বাস করো সেটাই সত্যি হয়ে ওঠে। হতাশা হলো এক নতুন সূচনার দ্বার প্রান্ত, তাই লড়াই চালিয়ে যাও। তুমি যদি স্বপ্ন দেখতে পারো তবে তুমি তা বাস্তবেও রূপ দিতে পারো। এরকম আরও ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।